ইমন যে ভাবির সাথে কি গপ নেবে জানো? দেখেছো আমার কত কন্ট্রোলে, দেখেছো? কি হিউজ! আরে বাবা, RDA এগ্রো ফার্ম। এগ্রো ফার্ম মানে ক্যাটেল ফার্ম। এখানে দুগ্ধবতী গাভী সহ তাদের বিভিন্ন ধরনের সার আছে। এদিকে আসো তো, এদিকে আসো। তুমি এটা ধরো, জাস্ট এভাবে ধরে রাখো একটু, আমি এটাকে আদর করি। এদিকে আসো। খালি ধরে রাখবো, ছবি তুলবো না? না, ভিডিও হচ্ছে। খুব আদর হবে, এগুলো হলো শাহিওয়াল, এগুলো এত আদর পছন্দ করে। এর গায়ের রং আমার ড্রেসের সাথে মিলে গেছে, আমি ওর সাথে একটা ছবি তুলতে চাই। এদেরকে আদর করলে এরা খুব নিরীহ। যাও, আস্তে আস্তে, কিছু করবে না। এটা হলো মেসি 73910, শাহিওয়াল শঙ্কর, 9/10/2021 জন্ম তারিখ। এই RDA মানে রুরাল ডেভেলপমেন্ট একাডেমি বগুড়াতে অবস্থিত। তো ওনারা এই সারগুলো জাত উন্নয়নের জন্য ব্যবহার করে থাকেন। এখানে শাহিওয়াল থেকে শুরু করে হলস্টাইন ফ্রিজিয়ান এবং বিভিন্ন শাহিওয়ালের বিভিন্ন সংকর জাত সহ এখানে রয়েছে। আমরা সিভিল সার্ভিসের বুনিয়াদী প্রশিক্ষণের অংশ হিসেবে RDA বগুড়াতে 5 কর্মদিবসের জন্য সংযুক্ত ছিলাম। তখন পল্লী উন্নয়ন ও দারিদ্র্য বিবেচনের বিভিন্ন উন্নয়নমূলক কর্মযজ্ঞ RDA বিভিন্ন মডেলগুলো সচক্ষে সরজমিনে দেখার সুযোগ হয়েছিল আমাদের। এগুলো শাহিওয়াল ব্রিডের সার। এখান থেকে ওনারা সিমেন্ট সংগ্রহ করেন এবং জাত উন্নয়নে কাজ করেন। এগুলো প্রত্যেকটাই প্রায় 500 থেকে 700 কেজি ওজনের সার। ভিডিওতে ভালোভাবে বোঝা যায় না, কিন্তু সামনাসামনি দেখলে এগুলো ঠিক কতটা বড় তখন আন্দাজ করা যায়। কি হিউজ! আরে বাবা, $820 কেজি। হলস্টাইন ফ্রিজিয়ান শঙ্কর 600 কেজি। হলস্টাইন ফ্রিজিয়ান শঙ্কর 760 কেজি। ফ্রিজিয়ান শঙ্কর 760 কেজি। আসতেছি।
কত হিউজ দেখছো? সামনাসামনি সামনাসামনি না দেখলে বোঝাই যাবে না যে এগুলো এত বড়। এটা হলো ওনাদের মূলত বাছুরের শেড। এখানে বিভিন্ন ধরনের বাছুরগুলোকে রাখা হয়। আর এই আরডিআর যেই ক্যাটেল সেক্টরটা, এখানে ওনারা বিভিন্ন জাত নিয়ে গবেষণা করেন। এই শেডের দুই পাশে বিভিন্ন বয়সের বাছুর রাখা আছে। এটা হলো ওনাদের ডেইরি সেক্টর। এখানে বিভিন্ন বয়সী গাভী আছে। এই গাভীগুলোকে আসলে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না যে এগুলো কত বড়। মানে এক একটা হাইট মনে হচ্ছে 4 ফিট 5 ফিট এমন, অনেক বড় বড় গাভী। আর ওনাদের এখানে কথা বলে যেটা জানতে পারলাম, ওনাদের এখানে ইন অ্যাভারেজে এই গাভীগুলো 20 লিটার থেকে 25 লিটার পর্যন্ত দুধ দেয়। ক্যাটেল গবেষণা এবং উন্নয়ন কেন্দ্র। সদ্য জন্মগ্রহণ করা হলস্টার ফ্রিজিয়ানের ছোট একটি বাছুর। এটা গাভীর 2 নম্বর শেড। বড় গাভীগুলো এই শেডে রাখা হয় এবং এক একটা এত বড় যে ভিডিওতে বোঝা যায় না, আসলে সামনাসামনি না দেখলে বোঝাই যাবে না যে এই গাভীগুলো কত বড়।